আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো একটি অ্যালার্ম লক নিয়ে। এই অসাধারণ লকটি আপনার বাড়ি, অফিস, দোকান, শখের বাইক, সাইকেল সবকিছুর নিরাপত্তা দিবে একটু অন্য রকমের। তালাটির বডি ফাইবারের তৈরি বলে অনেক শক্ত এবং মাথার হ্যান্ডেলগুলো এসএসএর তৈরি বলে জং ধরার কোনো সম্ভাবনা নেই। লকটিতে এক সেট ব্যাটারি লাগানো আছে এবং সাথে থাকছে আরো এক সেট এক্সট্রা ব্যাটারি। ব্যাটারির লাইফ টাইম হচ্ছে 6 থেকে 7 মাস। এই ব্যাটারিগুলো বাজারে সহজলভ্য যে কোনো ঘড়ি বা ক্যালকুলেটরের দোকান থেকে কালেক্ট করতে পারবেন আনুমানিক 100 থেকে 150 টাকায়। এই লকটির দুইটি সুবিধা রয়েছে। ইচ্ছে করলে আপনি সাধারণ তালার মতো ব্যবহার করতে পারবেন, আবার অ্যালার্ম সিস্টেমেও ব্যবহার করতে পারবেন। তালার মাথার হ্যান্ডেলটিকে সাধারণভাবে লাগালে কোনো শব্দ হবে না, তার মানে আপনি সাধারণভাবে তালাটি ব্যবহার করছেন। আর যদি হ্যান্ডেলটিকে ঘুরিয়ে দেন তাহলে টিট করে একটি শব্দ হবে, তার মানে হচ্ছে তালাটির অ্যালার্ম সিস্টেম চালু হয়েছে এবং যে কেউ তালাটিতে আঘাত করলে অ্যালার্ম বাজবে। অল্প আঘাতে অ্যালার্ম কয়েক সেকেন্ডের জন্য বাজবে, আর জোরে আঘাত বা ভাঙার চেষ্টা করলে খুব জোরে বাজবে এবং চাবি দিয়ে বন্ধ না করা পর্যন্ত অ্যালার্ম বাজতেই থাকবে। এই অ্যালার্মের শব্দ খুবই বিকট, আনুমানিক 5 তলার উপর থেকেও এর শব্দ শুনতে পারবেন। এর সাথে দেওয়া থাকছে 3টি চাবি। মূল্য সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করুন অসাধারণ এই অ্যালার্ম লকটি। তো ভিউয়ার, আজ এ পর্যন্তই থাকছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।